আবার বাবলু ডাবলু আইয়া গেল নাকি? এই মার্চে দুটো পাখি ছিল, আমি একটু বেশি চিন্তা করে ফেলেছিলাম। মনে হচ্ছে আজকে 2 ভাল্লুকের ছুটি আছে। এই বাবলু ডাবলু ছেড়ে দে, আমি আর গাছ কাটুম না, ছেড়ে দে আমারে। তবে রে আমারে যদি আবার তুই ভয় দেখাস তাহলে তোরে আমি ভগবানকে অনেক ধন্যবাদ এত সুন্দর ফল দেওয়ার জন্য। শুরু করে দে। আরে এটা তো আমায় খেতে দে। ওই দেখো বলে চিন্তু। পাগলা, তুই এতগুলো ফল কি করে খেতে পারিস? পাগলা, চিৎকার করিস না, আমার পেট এখন শান্তিতে ঘুমাচ্ছে। দাদা, আমার সাথে এসব কি হচ্ছে? খুব ভালো হয়েছে, আরো বেশি করে খা। কিন্তু আমার তো এরকম হওয়ার কথা নেই দাদা। ঠিক আছে, চিন্তা করিস না, দেখি আমি কোনো উপায় বের করতে পারি কিনা। আছে। ঠিক আছে, এই নে। দাদা, এটা কি? এটা কি হবে? এটা আমার একদম ভালো লাগছে না। ভাই, তুই শুধু এটাকে ধরে রাখ, ব্যাস। আমি তো কিছুই বুঝতে পারছি না দাদা। তুই আমার উপরে ভরসা রাখ। ও আরে না, আমার সাইডে দে, আমি আর গাছ কাটুম না, আমার সাইডে দে কইতাছি, সাইডে দে। আজকে আমার সাথে কি হইতাছে? সব জিনিসে আমি ভয় পাইতাছি কেন? আগে তো ভয় পাইতাম না, আর পামু না। মনে হচ্ছে একটু বেশি ভাবতাছি আমি। দাদা, দাদা তুই এরকম কেন করলি? চুপ করবি, তোর হেজকি ঠিক করার জন্যই করেছি। আরে বাস, ধন্যবাদ দাদা। দাদা, দাদা আমার কাজ হয়নি এতে, মনে হচ্ছে অন্য কিছু ভাবতে হবে। পাগলা, এবার দেখি এটা দিয়ে কোনো কাজ হয় কিনা। এই নে। দাদা, তোর কি মাথাটা খারাপ নাকি? আমি তো দেখছি একেবারে মার্শাল আর্টের এক্সপার্ট হয়ে গেছি। আমি শুধুই আজ বেশি ভয় পাইতাছি। কেষ্টা, কাজ করতে গেলে তো ভয় পাওয়া চলবে না। আরে বাপরে, এটা তো বোম! কে ছিল এটা? কেষ্টা? আরে পাগলা, আমি তোকে সাহায্য করছিলাম, বুঝলি? তোর আমার কথা শোনা উচিত ছিল। আরে চিন্টু, কি হচ্ছে এগুলো? কি হচ্ছে? তুই শুনলি ওটা? একটা বিস্ফোরণ হলো। আমার ভয় করছে, আমার ভীষণ ভয় করছে। খুব জোরে শব্দ হলো একটা। মানে ব্যাপারটা হয়েছে আসলে ওর হেজকি বন্ধ করার চেষ্টা করছিল। আমি অন্য কিছু ভাবলাম। আচ্ছা, তুই জানিস হেজকি বন্ধ করার একটা উপায় আমি জানি, কিন্তু তার আগে কি আমাকে নিচে নামাবি? ঠিক জানিস যে এতে কাজ হবে? আমি তো জানি না, তবে কাঠবিড়ালিদের কিন্তু এতেই কাজ হয়। বলা যায় না তোরও কাজে লাগতে পারে। সামলাতে পারছি না, আমি পড়ে যাচ্ছি। আর একটু দাঁড়া। আরে পাগলা, আরে কি করছিস? আরে দাঁড়া, আরে পারবি না। আরে কি করছিস? পড়ে যাবি। আরে দাঁড়া। খুব জোরে আজকে বাইসা গেছি আমি।
খুবই শক্তিশালী বোম ছিল ওইটা। আও, এত অত্যাচার কি করে আমি সহ্য করুম? ভালো হচ্ছে, মন দিয়ে করতে থাক। হ্যাঁ, খুব ভালো করতে থাক। ওখান থেকে উঠবি না, বুঝলি পাগলা? এতে কাজ হবে রে। তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি। যত তাড়াতাড়ি করবি হেঁচকি বন্ধ হয়ে যাবে। কি দাদা, আমার মনে হচ্ছে আমি ঠিক হয়ে গেছে। আমি তো জানতাম না যে হেঁচকি এইভাবেও বন্ধ করা যায় রে। ভালো করেছিস। হেঁচকি বন্ধ হয়ে গেছে রে ভাই। বাবলু, এটা কি কাজ হবে? ভরসা রাখ, সম্মোহন করলে সব ঠিক হয়ে যায় রে পাগলা। চিন্টুকে দেখ, মন দিয়ে দেখ। আমার মাথা ঘুরছে। পাগলা, ভালো করে দেখ। বাহ, অনেক হয়েছে, আমি পারবো না, আমি হার মেনে নিচ্ছি। আরে ভাই দাদা, দাঁড়ান না প্লিজ। আগে তুই আমাকে ঠিক করে দে না দাদা, আমি আর হেঁচকি তুলতে পারছি না। ঠিক আছে বন্ধুরা, আমার কাছে একটা আইডিয়া আছে। এখানেই দাঁড়া। যদি আমি একটু গভীরভাবে চিন্তা করি তাহলে ওরা দুজন ভাল্লুকই ছিল। হ্যাঁ, ওরা বাবলু ডাবলুই ছিল। হ্যাঁ, এইবার কেসটা তোদের শিক্ষা দেবে রে বাবলু ডাবলু। হ্যাঁ, ক্লাস শুরু হয়ে গেছে রে তোদের বাবলু ডাবলু। চলে আয় বাইরে। আমি এসে গেছি। চিন্টু, মশাল কি জন্য এনেছিস? যখনই আমার পিসির কোনো অসুবিধা হয় উনি এই জড়িবুটি ব্যবহার করেন। কি ভালো না? এতে কাজ হবে। ব্যাস, এটাকে পোড়াও। এর জাদু ধোয়া ভেতরে টানো। আমার পিসিও এটা করতো। এটা খুব ভালো কাজ দেয়। ও, আমায় দে। বাবলু, তুই এটা কি করছিস? দাঁড়া। আরে বাবলু, জঙ্গলে একদম আগুন নয়, একদমই নয়। একবার আগুন লাগলেই জঙ্গল ধ্বংস হয়ে যেতে পারে। আগুন আরে আগুন আগুন, এইবার সে আগুন ধরে গেছে। এই দেখো আমার টুপিতে আগুন ধরে গেছে। এই জল চাই, জল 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 কোথায় পাই? এইখানে পাই, এইখানে। এই ভাল্লুক দুটো চাই কি? এরা যদি পুরো জঙ্গলে আগুন লাগাই দেয় তাহলে আমি কাঠ পামু কোত্থেকে? ভাই তুই চিন্তা করিস না, আমি অন্য উপায় খুঁজে বের করছি। আই লাভ ইউ রে পাগলা। তোর সাহস হলো কি করে আমাদের উপর গুলি চালানো? আরেকটা চাইবো না। আচ্ছা ঠিক আছে, রেখে দে, তোর জন্যই আনছিলাম বন্দুকটা। খুব দামি, ভাঙিস না রে। আমাদের মারতে চাইছিলি? বাহ বন্ধুরা, তোরা কি বাহাদুর। আরে এটাই তো আমাদের কাজ রে। আমরা সারা জীবন জঙ্গল রক্ষা করবো। আরে দাঁড়া, তোর হেঁচকি ঠিক হয়ে গেছে। আরে হ্যাঁ, আমি তো খেয়ালই করিনি যে আমার আর কোনো অসুবিধা হচ্ছে না। আমি ঠিক হয়ে গেছি। চিন্টু, কেসটাকে মারার পরেই ওর হেঁচকি ঠিক হয়ে গেছে। ছোট্ট বন্ধুরা এরকম বন্দুক নিয়ে খেলা করা উচিত না, তাই বাড়িতে এসব চেষ্টা করো না।